Welcome to my channel. If you are new to my channel, please do like, share and subscribe my channel. This video is on how to auscultate the breath sound and or lung sound. So আমরা নর্মাল হেলদি ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে বা কোনো পেশেন্টের ক্ষেত্রে কীভাবে নর্মাল লাং সাউন্ডস অর অ্যাবনর্মাল লাং সাউন্ডস আমরা আইডেন্টিফাই করব এবং অসকালটেট করব বাই ইউজিং আ স্টেথোস্কোপ ইউজ করে আমরা কীভাবে লাং সাউন্ড অসকালটেট করব। সো জেনারেলি লাং সাউন্ডস একজন ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে, মেইনলি হেলদি ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে, একজন নর্মাল পার্সনের ক্ষেত্রে নর্মাল লাং সাউন্ডস আর 3 টাইপস: ব্রঙ্কিয়াল, ব্রঙ্কোভেসিকিউলার অ্যান্ড ভেসিকিউলার। ব্রঙ্কিয়াল, ব্রঙ্কোভেসিকিউলার অ্যান্ড ভেসিকিউলার, এই তিনটি হলো নর্মাল লাং সাউন্ড। এবং এই নর্মাল লাং সাউন্ডস আর সফট অ্যান্ড লো পিচড সাউন্ড। এই নর্মাল লাং সাউন্ড সফট হয় এবং লো পিচড হয়। বেসিক্যালি ব্রঙ্কিয়াল সাউন্ডটা আমরা ব্রঙ্কাস এরিয়াতে পাবো, বাকি ভেসিকিউলার এবং ব্রঙ্কোভেসিকিউলার সাউন্ডটা আমরা অল ওভার চেস্টে পাবো উইদাউট আর এক্সেপ্ট ব্রঙ্কাস অ্যান্ড ট্রাকিয়া এবং ব্রঙ্কাস ছাড়া বাকি লোবস হোল লাংসের মেনলি রাইট এবং লেফট রাঙ্গে লোবসগুলোতে কিন্তু আমরা ভেসিকিউলার এবং ব্রঙ্কোভেসিকিউলার এগুলো পেয়ে থাকি। এবং এই তিনটি লাং সাউন্ডস, নর্মাল লাং সাউন্ডস আর সফট অ্যান্ড লো পিচ সাউন্ড। এবারে আসি এই নর্মাল লাং সাউন্ডস বা এই লাং সাউন্ডস আমরা বডির কোন কোন এরিয়াতে কোন পজিশনসে আমরা শুনতে পাবো বা শুনবো বা অসকালটেট করব। মেনলি দেয়ার আর 26 areas or sides of the chest and back and lateral position where we can auscultate the lung sounds. So first come to the anterior chest wall. Anterior chest wall-এ আমরা মেনলি আমাদের 8টা এরিয়া থাকে আর 8টা সাইডস থাকে যেখানে আমরা লাং সাউন্ড অসকালটেট করে থাকি। Anterior 8. So 8 sides are, first is আমরা স্টার্ট করব স্টেথোস্কোপ দিয়ে লাং সাউন্ড অসকালটেশন ফ্রম দ্য ডিস্টাল পার্ট অফ ফ্রম দ্য ডিস্টাল পোর্শন। যেখানে তুমি স্ট্যান্ড করবে, যেখান থেকে তুমি প্রসিডিওরটা স্টার্ট করছো, তোমার থেকে ডিস্টাল পোর্শন পেশেন্টের বডি যেটা দূরের অংশ সেখান থেকে স্টার্ট করব। এবং স্টার্ট করছি ফ্রম দ্য ক্ল্যাভিক্যাল থেকে আমরা লাং সাউন্ড অসকালটেশন স্টার্ট করব। সো ক্ল্যাভিক্যাল থেকে আমরা লাং সাউন্ড অসকালটেশন শুরু করছি এবং সেটা কন্টিনিউস হচ্ছে এবং আমরা লাং সাউন্ডটা অসকালটেট করছি। মেনলি স্টেথোস্কোপটা আমরা প্লেস করছি বা ডায়াফ্রাম অফ দ্য স্টেথোস্কোপ আমরা প্লেস করছি ইন বিটুইন দ্য ইন্টারকস্টাল স্পেস অন দ্য ইন্টারকস্টাল স্পেস। আমরা ইন্টারকস্টাল স্পেসের উপরে বা স্পেসেই আমরা কিন্তু লাং সাউন্ডটা অসকালটেট করবো। আমরা কিন্তু রিবসের ওপরে স্টেথোস্কোপ বসাবো না। ডায়াফ্রাম শুড বি প্লেসড অন ইন্টারকস্টাল স্পেস। এবং অ্যান্টেরিয়রে আমরা 8টা সাইডসে রাইট লেফট করে আমরা টোটাল 8টা সাইডসে আমরা কিন্তু অসকালটেট করছি লাং সাউন্ড। মেইনলি স্টার্টস ফ্রম দ্য ক্লাভিক্যাল, দেন it move towards ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ ইন্টারকস্টাল স্পেস। এই ওয়াইজ আমরা স্টেথোস্কোপ প্লেস করে যাব এবং লাং সাউন্ড অসকালটেট করব। দিস ইজ দ্য অ্যান্টেরিয়র সাইড। নেক্সট কাম টু দ্য পস্টেরিয়র চেস্ট ওয়াল। পস্টেরিয়র সাইডে আমরা 10 মেইনলি হচ্ছে আমরা সো নেক্সট কাম টু দ্য পস্টেরিয়র চেস্ট ওয়াল বা ব্যাক অফ দ্য বডি। আমাদের ব্যাক সাইডে আমরা কোন এরিয়াতে বা কটা সাইডস আছে আমাদের লাং সাউন্ড অসকালটেশনে। সো অ্যাট দ্য ব্যাক আর পস্টেরিয়র চেস্ট ওয়ালে আমরা দেয়ার আর 10 সাইডস আর 10টা সাইডস রয়েছে যেখানে হচ্ছে আমরা স্টেথোস্কোপ প্লেস করে লাং সাউন্ড অসকালটেট করব। সো স্টার্ট করছি বা পস্টেরিয়র চেস্ট ওয়ালে আমরা স্টার্ট করব, স্টেথোস্কোপ প্লেস করা স্টার্ট করব একদম সেম অ্যান্টেরিয়র মতো। যে তোমার কেয়ার গিভার বা যে পার্সন লাং সাউন্ড অসকালটেট করবে তোমার থেকে দূরের ডিস্টাল পোর্শন থেকে আমি স্টার্ট করব। পেশেন্টের বডির ডিস্টাল পোর্শন থেকে স্টার্ট করছি। সো পস্টেরিয়র চেস্ট ওয়ালের ক্ষেত্রে স্টার্ট করছি আমরা অসকালটেশন লাং সাউন্ড ফ্রম দ্য স্ক্যাপুলা থেকে স্টার্ট করছি, ফ্রম দ্য ডিস্টাল টু প্রক্সিমাল
10, আবার এখান থেকে এই জিগজ্যাগ করে both anterior and posterior. So there are 10 sides from the scapula to same একই রকমভাবেই আমরা 10টা অ্যাসপেক্টে 10টা সাইডে আমরা লাং সাউন্ড অসকালটেট করবো, যেরকম অ্যান্টেরিয়ারলি করেছিলাম। একই রকমভাবে ইন্টারকস্টাল স্পেস যেরকম সেরকম এখানে ভার্টিব্রার মাঝখানে স্পেসগুলোতে আমরা স্টেথোস্কোপ প্লেস করব এবং লাং সাউন্ড অসকালটেট করব। এবং মনে রাখতে হবে লাং সাউন্ড অসকালটেশনের সময় অবশ্যই আমরা স্টেথোস্কোপ প্লেস করে রাখবো ফুল রেসপিরেশন, মানে ফুল 1 রেসপিরেশন, মানে 1 ইন্সপিরেশন অ্যান্ড 1 এক্সপিরেশন। ইন্সপিরেশন এবং এক্সপিরেশন পুরো কমপ্লিট হওয়ার পর্যন্ত আমরা একটা সাইডে বা একটা এরিয়াতে কিন্তু স্টেথোস্কোপটা প্লেস করে রাখবো, তার আগে কিন্তু তুলবো না। সো যে কোনো অ্যাসপেক্টে যখনই আমি স্টেথোস্কোপ প্লেস করছি, সে ক্ল্যাভিক্যাল হোক, সে অ্যান্টেরিয়র বলে হোক, পস্টেরিয়র বলে হোক বা ল্যাটারাল হোক, যে অ্যাসপেক্টেই আমি প্লেস করি না কেন অবশ্যই যেন স্টেথোস্কোপটা ডায়াফ্রামটা আমরা প্লেস করে রাখবো ফুল রেসপিরেশন অবধি, ফুল কমপ্লিশন অফ রেসপিরেশন, মানে 1 এক্সেল 1 ইন্সপিরেশন অ্যান্ড 1 এক্সপিরেশন ফুল কমপ্লিট হবে, দেন আমি স্টেথোস্কোপটাকে তুলব। সো পস্টেরিয়র চেস্ট বলের ক্ষেত্রে 10টা রয়েছে সাইডস। সো স্টার্ট করছি স্ক্যাপুলা থেকে, দেন এটা ফরওয়ার্ড হবে এবং দেখো যদি দেখতে পাও এটা আস্তে আস্তে এক্সপ্যান্ড করছে, আস্তে আস্তে এক্সপ্যান্ড করছে, যাতে কারণ আমাদের লাংসটা কীরকম আস্তে আস্তে এক্সপ্যান্ড করে, নিচের দিকগুলো বা লোবসগুলো আস্তে আস্তে এক্সপ্যান্ডেড হয় নিচের দিকে। যত বডির নিচের দিকে যাব আমি, স্ক্যাপুলা থেকে নিচের দিকে আসবো, তত আমাদের লাংসটা এক্সপ্যান্ডেড হয়, লোবসগুলো এক্সপ্যান্ডেড থাকে। তার জন্য লাং সাউন্ড অসকালটেট করার জন্য, অসকালটেশনের জন্য বিশেষ করে ভেসিকিউলার সাউন্ড এগুলো শোনার জন্য আমাদেরকে আস্তে আস্তে স্টেথোস্কোপটাকে এইভাবে এক্সপ্যান্ড করতে হবে। একদম লাস্ট লাং সাউন্ড কিন্তু একদম পস্টেরিয়র ওয়ালের একদম লাস্ট 9th and 10th লাং সাউন্ড কিন্তু আমরা সব থেকে ডিস্টাল, সব থেকে দূরে কিন্তু প্লেস করেছি। দিস ইজ দ্য posterior chest wall where we can listen the lung sound or auscultate the lung sound. Next come to the lateral aspect. Lateral aspect is same. এটা আমি স্টার্ট করছি at the mid axillary line. axillar একদম মিড লাইন, যদি আমি এটা ইমাজিনারি লাইন ইমাজিন করি তাহলে মিড axillary লাইন থেকে স্টার্ট করছি একদম। সো সেখানে আমার ল্যাটারাল পোর্শনে রয়েছে, বডির ল্যাটারাল অংশে রয়েছে লেফট অ্যান্ড রাইট ল্যাটারাল মিলিয়ে টোটাল 8টা রয়েছে। অ্যান্টেরিয়র 8, ল্যাটারাল লেফট অ্যান্ড রাইট 8 অ্যান্ড পস্টেরিয়র 10, টোটাল 26। সো ল্যাটারালে টোটাল 8টা রয়েছে, লেফটে 4টে, রাইট ল্যাটারালে 4টে। সো সেম এখানেও সেম মিড অ্যাক্সিলারি লাইন থেকে স্টার্ট হচ্ছে এবং এখানে আমরা প্লেস করছি স্টেথোস্কোপ ইন বিটুইন on the intercostal space. So there are 26 lung sounds in anterior 8, posterior 10 and lateral 8. So total 26 lung sounds are ausculted by stethoscope, and the normal lung sounds are bronchial, bronchovesicular and vesicular. এবং তোমার abnormal lung sounds অনেক abnormal or adventitious lung sounds are rhonchi, stridor, friction rub, wheezing. সো এগুলো হচ্ছে আমার crackles, এগুলো হচ্ছে সবই abnormal lung sounds. সো এইভাবে আমরা লাং সাউন্ড অসকালটেট করব এবং অবশ্যই স্টেথোস্কোপের ডায়াফ্রাম শুড বি প্লেসড অন ইন্টারকস্টাল স্পেস, নট অন দ্য রিবস অর বোনস, and the stethoscope should be placed up to the full completion of a respiration, means completion of 1 inspiration and 1 expiration. ফুল 1 ইন্সপিরেশন অ্যান্ড এক্সপিরেশন কমপ্লিট হওয়ার পরে আমি স্টেথোস্কোপ তুলব এবং সেটা নেক্সট প্লেসে প্লেস করব।